আপনার কাছে যদি এই 5টি গাড়ির মধ্যে যে কোনো একটি গাড়ি থেকে থাকে তাহলে সাবধান। এই গাড়িগুলো ফেমাস হওয়ার সত্ত্বেও এখন এইগুলো স্ক্র্যাপিং পলিসির রেডারে। নাম্বার 5, মারুতি সুজুকি সুইফট 2011। তখন কিন্তু এই গাড়ি কিনতে মানুষের লাইন লেগে যেত, আর সেই মডেলস গুলো এখন 15 বছর কমপ্লিট করতে চলেছে। নাম্বার 4, মাহিন্দ্রা বুলেরো, রাস্তার দেশি ট্যাঙ্ক। পুরনো মডেলগুলো যারা এখনো চালিয়ে যাচ্ছেন তাদের কিন্তু এবার ফিটনেস সার্টিফিকেট আর রেজিস্ট্রেশন নিয়ে ভাবতে হবে। নাম্বার 3, হিউন্ডাই i10 এন্ড নাম্বার 2, মারুতি সুজুকি WagonR। প্রতিটা বাঙালি পরিবারের প্রিমিয়াম আর মিডল ক্লাস চয়েস ছিল এরা, বাট আজ এদের ফিটনেস আর ট্যাগ থাকবে হাই রিস্ক জোনে। আর নাম্বার 1, ভারতের সবচেয়ে বেস্ট সেলার দ্য লর্ড অল্টো। 2011-12 আগে যে লাখ লাখ অল্টো বিক্রি হয়েছে তার সবগুলো এখন লিগ্যাল স্ক্র্যাপিং এজের কাছাকাছি। কিন্তু টেনশনের কিছুই নেই, আপনার গাড়ি স্ক্র্যাপিং এজ হয়ে গেলে সেটাকে কোনো গভর্নমেন্ট অথরাইজড RVSF থেকে স্ক্র্যাপ করান। এতে আপনি স্ক্র্যাপিং ভ্যালু আর বেনিফিটস দুটোই পাবেন। আর কমেন্টে জানান আপনার গাড়ির রেজ কত হলো, এন্ড ডোন্ট ফরগেট টু লাইক এন্ড শেয়ার।